আর এই যে আমার গাড়ি। কে রাজুদা? এখন ভাত বসিয়ে দিয়েছি আর এখানে পেঁয়াজগুলো কাটা আছে, আজকে ছুরি দিয়ে কেটেছি ফার্স্ট টাইমের জন্য। আর এখানে মাংসটা ম্যারিনেট করে রাখা আছে, কড়াইটা ছোট্ট তাই অল্প মাংস। আর এখানে মোটামুটি ছোট একটা সেট আপ করা হয়েছে। এখানে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি আর আলুগুলো একটুখানি ভেজে। ভাইয়ের একটা ব্যাগ ডেলিভারি হওয়ার কথা ছিল আজকে, তো বাইরে বেরোলাম, ব্যাগটা নিয়ে চলে এলাম ঝটপট করে। এবার আলুগুলো ভেজে নিই, মাংসের প্রিপারেশনটা শুরু করে দিই। চলো, এর আগে যদিও আমি ইন্ডাকশানে অনেক কিছুই বানিয়েছি, কিন্তু মাংস কোনো দিন বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, তাই একটু ভয় ভয় লাগছিলো কীরকম হবে কি না, সিদ্ধ কেমন হবে, কতটা ওয়াট হিট দিলে তবে সেটা প্রপার হবে সেটা বুঝতে পারছিলাম না, তাই কমিয়ে কমিয়ে রান্না করছিলাম। আর এখন দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো, টমেটো, আদা, লঙ্কা, রসুন সব একসাথে দিয়ে একটুখানি কষিয়ে নেবো। আর এখানেই আমি আমার অফিস করেছি, স্বপ্ন নেই। তোমরা আশা করি সবাই জানো যারা আমার প্রোফাইলে রয়েছো, এতদিনের যারা জানো না তারাও জেনে নাও। বকুলতলা সুরকি মিলের ওখানে আমার অফিসটা। আর যাই হোক, ওখানেই একটা ছোটো রান্নার সেট আপ করেছি, মা বাবা সবাই মিলে সেদিন ওখানে খাওয়া দাওয়া করলাম। বাবা যেহেতু মাংস খায় না, তাই বাবার জন্য মাছ ছিল। বাবা পেঁয়াজ, রসুন, ডিম, মাংস এই সমস্ত খায় না, তো মাছটাও একটু পরে রান্না করবো, সব ধুয়ে ধুয়ে একদম পরিষ্কার করে। তারপর সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। একটু অসুবিধা হচ্ছিল বা হাতে ক্যামেরা ধরে ডান হাতে রান্না করা একটু ডিফিকাল্ট হচ্ছিল, তবুও তার মধ্যেই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। তা মাংসটা কষাতে কষাতে ভালো করে একদম তেল ছেড়ে এসছে, দেখতে পাচ্ছ আর খুব সুন্দর হয়েছে, একটা দারুণ স্মেল বেরোচ্ছিলো। তো দেখো এবার তারপর কী কী রান্না করেছি। এদিকে চিকেন ফ্রাই আছে, চিকেন রেডি। আর এদিকে বিভৎস বৃষ্টি হচ্ছে। যেমন বলেছিলাম সব ধুয়ে মাছ রান্না শুরু হবে, তাই সব শুরু হয়ে গেছে। বাবা আরও কিছু মাছ কিনে এনেছিল, সেগুলো আলাদা করে নুন হলুদ মাখিয়ে ওই বাড়ি পাঠিয়ে দেবো। আর এখানে আলু ভাজতে দিয়েছি, মাছের ঝোল হবে বলে। দেখতেই পাচ্ছ ঝোল করার রেসিপিটা আর দেখালাম না, সবাই তোমরা ঘরে করো, সবাই জানো, তাই ঝোলটা ওদিকে রেডি হোক, তারপর এখানে সবাইকে খেতে দেবো। আর স্যালাড কেটেছিলাম, তারপর দেখো চিকেনটা দেখাবো, চিকেন রান্না করেছি, তারপর কেমন লাগছিল। এরপর চিকেন, ভাত, স্যালাড দিয়ে একটা প্লেট সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন রান্না হয়েছে। অবশ্যই কমেন্টস করে জানিও। আরও নতুন নতুন ব্লগ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, অ্যান্ড বেল আইকনে প্রেস করতে ভুলো না। ভাই খেতে বসেছিল তখন, তাই ভাইয়ের হাতটাই তোমরা দেখতে পাচ্ছ, আর অপূর্ব হয়েছিল জাস্ট। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, চলো টাটা, ভালো থেকো সবাই।